সো হ্যালো গাইস, আপনাদের মাঝে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মাঝে আজ দেখাবো কীভাবে ইমো রিংটং চেঞ্জ করতে হয়। ইমো রিংটং সবারই একই থাকে, আমাদের অনেক সমস্যায় পড়তে হয়। সো এখন আর নয় সমস্যা, এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে ইমো রিংটং চেঞ্জ করবেন। চেঞ্জ করার জন্য চলে যাবেন আপনারা প্রথমে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনারা চার্জ দিবেন ইমো ডেটা, চার্জ দিয়ে ওপেন করে নেবেন। আপনারা আনইনস্টল করে দিবেন, আমার আনইনস্টল করা আছে এই জন্য ওপেন করে নিচ্ছি। তারপর ইমোতে আসার পর আপনারা প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা চলে যাবেন নোটিফিকেশনে। নোটিফিকেশনে দেওয়ার পর আপনারা কল সেটিংয়ে ক্লিক করবেন। কল সেটিংয়ে ক্লিক করার পর আপনারা দ্বিতীয় অপশনটিতে ক্লিক করবেন। তারপরই আপনার পেয়ে যাবেন বিভিন্ন জাতের রিংটং, আপনারা যা খুশি তাই দিতে পারেন আপনাদের পছন্দ মতো। সো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটি ভুলবেন না। প্লিজ গাইস সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। সো ওকে, বাই গাইস। Models popping bottles.